গুড মর্নিং ফ্রেন্ড, বেঙ্গলি কিচেনে আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো খিচুড়ি। আগেও দেখিয়েছি, এখন আমি অন্যভাবে তৈরি করে দেখাবো, আলাদা ধরনের। যার জন্য নিয়েছি 2 রকমের ডাল, ছোলার ডাল সঙ্গে অরহরের ডাল একসঙ্গে ধুয়ে সেদ্ধ করে নেব। 225 গ্রাম মতো ডাল নিয়েছি আর সঙ্গে 500 গ্রাম মতো চাল নিয়েছি। ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কুকারও বসিয়ে নিয়েছি। কুকারে দিয়ে নেব সামান্য একটু অয়েল, নাইলে সিটি দেওয়ার সময় উপর থেকে ডাল বেরিয়ে যাবে। এবার দিয়ে নেব জল। এবার দিয়ে নেব ডাল। এবার দিয়ে নেব হলুদ। এবার দিয়ে নেব লবণ। এদিকে ডাল সেদ্ধ করতে বসিয়ে নেব। কিছু মশলা ড্রাই রোস্ট করে নেব। জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, দালচিনি একসঙ্গে রোস্ট করে নেব। জিরে ধনে কিছু সময় রোস্ট করে নেওয়ার পর এবার দিয়ে নেব 5 ফোড়ন, লং, এলাইচি। 5 ফোড়ন আগের থেকে দিলে পুড়ে গেলে তেতো হয়ে যাবে, এই জন্য পরে দিয়ে নেব। রোস্ট করে নিয়েছি, এবার নামিয়ে নেব। এদিকে পটল আলু ভেজে নেব। পটলে হলুদ, লবণ আর কাশ্মীরি রেড চিলি পাউডার মাখিয়ে রেখেছিলাম। মশলা ঠান্ডা করে নিয়েছি, এবার পাউডার তৈরি করে নেব মিক্সি জারে দিয়ে। কড়াইতে দিয়ে নেব অয়েল। অয়েল গরম হওয়ার পর এবার আলু দিয়ে নেব। আলু ভেজে নেব ভালো করে। মশলা পাউডার তৈরি করে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নেব। আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। আদা কাঁচা লঙ্কার পেস্টের ভেতরই আমি টমেটো দিয়ে টমেটো একসঙ্গে পেস্ট করে নেব। এদিকে আলু ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এদিকে আমি জল বসিয়ে নেব। কড়াইতে আরও একটু অয়েল দিয়ে নেব। এদিকে দেখো পটল আলু ভেজে নিয়েছি, কেমন হয়েছে বলো কমেন্ট করে। কিছু সবজি আগের থেকে কাট করে নিয়েছি, কুমড়ো, আলু, ফুলকপি আর পটল। কড়াইতে দিয়ে নেব আলু। আলু আগে একটু ভেজে নেব। এদিকে গরম জলের ভেতর দিয়ে নেব হলুদ। এবার দেব লবণ।
সব সবজি একসঙ্গে ভেজে নেব। এবার দিয়ে নেব হলুদ, এবার দিয়ে নেব লবণ, এই ভাজা সবজির থেকে আলু নিয়ে গরম জলের ভেতর দিয়ে নেব, নাইলে আলু গলবে না। সবজি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। কড়াইতে আরও একটু অয়েল দিয়ে নেব। এদিকে চাল ধুয়ে রেখেছিলাম, দিয়ে নেব গরম জলের ভেতর। দিয়ে নেব দুটো তেজপাতা, এবার দিয়ে নেব দুটো শুকনো লঙ্কা, এবার দিয়ে নেব জিরে, এবার দিয়ে নেব আদা, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে পেস্ট করে রাখা। এবার মিক্সি জার ধুয়ে সামান্য একটু জল দিয়ে নেব। এবার দিয়ে নেব কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য একটু কালারের জন্য। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার দিয়ে নেব ভেজে রাখা সবজি। এবার দিয়ে নেব সেদ্ধ করে রাখা ডাল। এবার দিয়ে নেব মশলা কষিয়ে রাখা। আরও একটু লবণ দিয়ে নেব, কম মনে হচ্ছে। এবার দিয়ে নেব চিনি, সামান্য একটু। এবার দিয়ে নেব পাউডার করে রাখা মশলা।
এবার উপর থেকে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। কেমন লাগলো আমার এই রেসিপি কমেন্ট করে বলো, লাইক সাবস্ক্রাইব করা ভুলো না, সঙ্গে শেয়ারও করে দিও।